এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে আমি বানাচ্ছি তন্দুরি চিকেন। নিয়েছি দুটো চিকেন লেগ পিস। এরপর দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট। গুঁড়ো মশলা হিসেবে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প গরম মশলা, লবণ, তন্দুরি মশলা, সাদা তেল, গোলমরিচের গুঁড়ো আর সামান্য ময়দা। লেবুর রস দিয়ে চিকেনটা ভালো করে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। ম্যারিনেট হয়ে গেছে, এবার চিকেনটাকে আমি রান্না করব। চিকেন তন্দুরি বানানোর জন্য অবশ্যই মাইক্রো ওভেনের এই হাই র্যাকগুলো ইউজ করবে, আর অবশ্যই ওভেনটাকে আগে থেকে প্রিহিট করে রাখবে। আমি এখানে কনভেকশন মোড অন করে টেম্পারেচার 180 রেখেছি আর কুকিং টাইম রেখেছি 30 মিনিট। 10 মিনিট পর চিকেনটা কুক করার পর বের করে আবার কিছুটা মশলা মাখিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ পর চিকেনটাকে বের করে চিকেনটা একটু উল্টে পাল্টে দিলাম আর একটু বাটার দিয়ে দিলাম। এরপর আমি মাইক্রোওয়েভ প্লাস গ্রিল মোড অন করে সিটুতে রেখে 15 মিনিটের মধ্যে কুক করতে রাখলাম। তৈরি হয়ে গেল তন্দুরি চিকেন।